এই মুহূর্তে কৃষক বন্ধুদের জন্য রয়েছে একেবারে একটি সুবর্ণ সুযোগ। বিগত বছরগুলির মতো এবছরেও শুরু হচ্ছে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন। অর্থাৎ সরকারি ভর্তুকিতে আপনারা কৃষিজ যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন, যেখানে আপনারা 50, 60, 70 এমনকি 80% পর্যন্ত কিন্তু ছাড় পেয়ে যাচ্ছেন। ধরেন কোনো একটি কৃষি যন্ত্রের দাম 10,000 টাকা, সেই যন্ত্রটিতে আপনারা যদি 80% ছাড় পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার 8,000 টাকা পর্যন্ত সেভ হয়ে যাচ্ছে। শুধুমাত্র 2,000 টাকার মধ্যে কিন্তু সেই কৃষিজ যন্ত্র আপনি ক্রয় করতে পারছেন। তো এ নিয়ে আবেদন প্রক্রিয়া কিন্তু খুব শীঘ্রই শুরু হচ্ছে, 2-1 দিনের মধ্যে। তো কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এ নিয়ে সরাসরি কিন্তু কৃষি দপ্তর থেকে আপডেট দিয়ে জানানো হয়েছে। আপডেটে কি কি বলা রয়েছে, কবে থেকে আবেদন করতে পারবেন, কোন কোন কৃষিজ যন্ত্র আপনারা কিনতে পারবেন, কোন কোন কৃষিজ যন্ত্রে কত % ছাড় দেওয়া হয়েছে, এ নিয়ে কিন্তু সরাসরি কৃষি দপ্তরের তরফে একটি ব্যানার প্রকাশিত আপডেট করা হয়েছে। এ নিয়ে সরাসরি কৃষি দপ্তর থেকে কিন্তু একটি ব্যানার প্রকাশিত করে আপডেটে জানানো হয়েছে। এ নিয়ে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পরিষ্কার বলা রয়েছে অনলাইনে মাটির কথা .net আবেদনপত্র 8/9/2023 থেকে 25/9/2023 পর্যন্ত জমা করা যাবে। মূলত প্রথমেই দেখতে পাচ্ছেন বলা রয়েছে এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসে 8 তারিখ থেকে আজ 7 তারিখ, আগামীকাল থেকে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। মাটির কথা .net কিন্তু গিয়ে আপনারা কৃষিজ যন্ত্রপাতির জন্য আবেদন করতে পারবেন। আগামীকাল থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। দেখতে পাচ্ছেন 8/9/2023 থেকে 25/9/2023 পর্যন্ত কিন্তু আবেদন জমা করা হবে বা জমা নেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা 25 তারিখ পর্যন্ত কিন্তু সময় পেয়ে যাচ্ছেন। তো আবেদন প্রক্রিয়া কবে থেকে কবে লাস্ট ডেট রয়েছে সেটা দেখতে পারলেন। এরপর বলা রয়েছে তারপর অনলাইন জমা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথি FSSM ও OTA SFI এর ক্ষেত্রে ব্লক কৃষি অফিসের এবং CHC ও FMB এর ক্ষেত্রে জেলা কৃষি অফিসে 25/9/2023 এর মধ্যে জমা দিন। এরপর বলা রয়েছে আবেদন করুন। এখানে বলা রয়েছে ছোট কৃষি যন্ত্রপাতির ভর্তুকি কতটা পাবেন, 50%। যে কোনো ছোট কৃষি যন্ত্রপাতির জন্য আপনারা 50% ভর্তুকি পাবেন, সর্বাধিক 10,000 টাকা। কিন্তু শক্তিশালী যন্ত্রপাতি ভর্তুকি পাচ্ছেন আপনারা 50 থেকে 60%, সর্বাধিক 3 লক্ষ টাকা। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র CHC ভর্তুকি 80%, ন্যূনতম 8 লক্ষ টাকা। অর্থাৎ আপনারা কিন্তু এখানে CHCর আন্ডারে কিন্তু আপনারা কৃষি যন্ত্রপাতিও ভাড়াও পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা কিন্তু 40% ন্যূনতম ছাড় পাচ্ছেন 8 লক্ষ টাকার। বলা রয়েছে কৃষি যন্ত্রাদি ব্যাংক FMB ভর্তুকি 80%, ন্যূনতম 8 লক্ষ টাকা। পরবর্তী ব্যানারে বলা রয়েছে সুবর্ণ সুযোগ, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের তরফে ব্যানার প্রকাশিত, সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন। পরিষ্কার বলা রয়েছে আধুনিক কৃষিতে যন্ত্রপাতি ব্যবহার, অবসাম্ভাবিক কৃষি যন্ত্র ব্যবহারের মাধ্যমে স্বল্প সময়ে সঠিক কৃষি কাজ সম্পূর্ণ সম্ভব। রাজ্যে কৃষি যন্ত্রায়নে অগ্রগতির উদ্দেশ্যে কৃষকদের সুবিধার জন্য বিগত বছরের মতো এবছরও অর্থাৎ 2023-24 আর্থিক বছরে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের ব্যবস্থা করা হয়েছে। এরপর আমরা দেখে নিচ্ছি সরকারি ভর্তুকিতে আপনারা কোন কোন কৃষিজ যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন, কোন কোন প্রকল্পের আয়ত্তে থেকে ক্রয় করতে পারবেন। এ নিয়ে সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা রয়েছে বর্তমানে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন 4টি প্রকল্প চালু আছে। এ নিয়ে প্রথম প্রকল্পটি হচ্ছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, ওয়ান টাইম অ্যাসিস্ট্যান্স স্মল ফার্ম ইমপ্লেসমেন্ট OTA SFI। এই OTA SFI এর আয়ত্তে থেকে কিন্তু আপনারা ক্ষুদ্র যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন, যেখানে আপনারা ওয়ান টাইম অর্থাৎ এককালীন কিন্তু একবারই সহায়তা পেয়ে থাকবেন। এরপর 2 নম্বরে বলা রয়েছে বড় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, ফাইন্যান্সিয়াল সাপোর্ট স্কিম ফর ফার্ম মেকানাইজেশন FSSM। অর্থাৎ FSSM এর আয়ত্তে থেকে কিন্তু আপনারা বড় কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন। এরপর 3 নম্বরে বলা রয়েছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, কাস্টম হায়ারিং সেন্টার CHC এর আয়ত্তে থেকে কিন্তু আপনারা কৃষি যন্ত্রাদি ভাড়া পেয়ে যাচ্ছেন। এরপর 4-এ বলা রয়েছে কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, ফার্ম মেশিনারি ব্যাংক FMB। অর্থাৎ এর আয় থেকে কিন্তু আপনারা কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য আর্থিক সহায়তা পেয়ে যাবেন। এরপর 1 নম্বরে বলা রয়েছে নিচে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, যেটা OTA বা SFI এর আয়ত্ত থেকে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের নিত্য প্রয়োজনীয় হস্তচালিত বা
পথ চালিত ছোট কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে 2012-13 সাল থেকে এই প্রকল্পটি চালু হয়। এই প্রকল্পে একজন কৃষক তালিকাভুক্ত সব ধরনের ছোট কৃষি যন্ত্রপাতি মিলিয়ে কেনা দামের 50% ভর্তুকি সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত সহায়তা পেতে পারেন। তবে একজন কৃষক সর্বাধিক একই ধরনের দুটি কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন না। এই প্রকল্প সরকার অনুমোদিত হস্তচালিত স্প্রেয়ার, পথচালিত ফুড স্প্রেয়ার, পথচালিত ধান ঝাড়া মেশিন, হস্তচালিত খড় কাটা মেশিন, কোনো উইডেয়ার, হস্তচালিত উইডেয়ার, পিডিসি, HDPI পাইপ, তারপর হচ্ছে আপনাদের 100 মিটার পর্যন্ত এটা আপনারা পাইপ পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে পিডিসি, HDPI পাইপ, যেটাকে আপনারা মেশিনে লাগে 100 মিটার পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সৌরশক্তি চালিত আলোকফাত, হস্তচালিত সিডার যন্ত্র, সিট্রে, নারকেল গাছে ওঠা মেশিন, সৌরচালিত স্পেয়ার, হস্তচালিত বীজ বোনা যন্ত্র, এরপর হচ্ছে সিড বিন, ব্যাটারি চালিত স্পেয়ার যন্ত্রের সেট ক্রয় করা যাবে। এরপর 2 বলা রয়েছে বড় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যেটা আপনাদের জানালাম PSSM। অপেক্ষাকৃত বড় ও ব্যয়বহুল শক্তি চালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক অনুমোদন প্রদানের উদ্দেশ্যে 2012-13 সাল থেকে এই প্রকল্পটি চালু হয়। একজন কৃষক নিজের পছন্দ মতো কোম্পানি সরকারের অনুমোদিত একটি কৃষি যন্ত্র ক্রয় করতে পারবেন। তালিকাভুক্ত প্রতিটি কৃষক যন্ত্রের জন্য নির্দিষ্ট পরিমাণে ভর্তুকি প্রদান করা হবে। যন্ত্র ভেদের ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন 50 থেকে 60% থেকে সর্বাধিক 3 লক্ষ টাকা। এই প্রকল্পে ক্রয়যোগ্য যন্ত্রগুলি হলো পাওয়ার টিলার, রোটার টিলার, তারপর হচ্ছে স্বচালিত পাওয়ার রিপার, পাওয়ার উইডার, স্বচালিত ধান রোপণ যন্ত্র, বীজ বপন যন্ত্র, তারপর হচ্ছে জিরো টেলার যন্ত্র, পাম্প সেট, বিদ্যুৎ, পেট্রোল, ডিজেল, সোলার, ট্রাক্টর চালিত মাল্টিক্রপ থ্রেশার, ধান ঝরাই যন্ত্র, ভুট্টা থ্রেশার, চীনা বাদাম থ্রেশার, এরপর হচ্ছে রোটভেটার। এই বিভিন্ন ধরনের কিন্তু আপনারা ইত্যাদি ইত্যাদি যন্ত্র কিনতে পারবেন, যেটা আপনারা FSSM এর আয়ত্তা থেকে, এই প্রকল্পের আয়ত্তা থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেখানে সর্বাধিক 50 থেকে 60% কিন্তু আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন, সর্বাধিক 3 লক্ষ টাকা। এবং ক্ষুদ্র যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বাধিক 10,000 টাকা 50% ছাড় দিয়ে দিচ্ছে। তো এই সমস্ত কিন্তু যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন ভর্তুকিতে, সরকার ভর্তুকি দিচ্ছে। তো আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে লাগবে, আগামীকাল থেকে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়ে যাচ্ছে। মাটির কথা.net এ কিন্তু আপনারা গিয়ে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা আবেদন করতে ইচ্ছুক। যদি আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আবেদন প্রসেস আগামীকালই ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই আপডেট জানানো ছিল। আশা করি আপডেটটি পরপর আপনারা উপকৃত হয়েছেন। তাছাড়া অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। তাছাড়াও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা দয়া করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক প্রদান করবেন ভিডিওটিতে, কেননা আপনার একটি লাইক আমাদের পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।